এটা হচ্ছে হ্যাভিটের H2575BT। এটা হচ্ছে ওয়্যারলেস এবং ওয়্যার দিয়ে ইউজ করা যাবে। যখন আপনার ব্লুটুথে চার্জ না থাকবে তখন আপনি ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন। সো সেটা আনবক্সিং দেখাবো আমি। এটা আমার মোটামুটি একদিনে ইউজে খুব ভালোই লেগেছে, খারাপ না। সো আপনাদেরকে দেখাবো এখন আমি। এটা হচ্ছে টিয়া কালার, এটা ব্ল্যাক কালারটা অনেক জুসি, তারপরে এটাও খারাপ না। যে এখানে এটার পাওয়ার অন করার জন্য আছে, তারপর দেখাচ্ছি এই যে এখানে দিলে পাওয়ার অন হয়ে গেল। তারপর এই যে এটা ফোন ধরার জন্য, এটা ভলিউম মাইনাস করার জন্য, ভলিউম প্লাস করার জন্য। তারপরে যে এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা দিয়ে FM রেডিও শোনা যায় যেখানে। তারপরে যে চার্জিংয়ের জায়গা, এখান থেকে ওয়েট দিয়ে ইউজ করা যাবে, অনেক সফট এগুলো। আর এটার কি আছে সেটা একটু দেখি। জাস্ট কাগজটা, যে এটার ভিতর কি আছে দেখি। যে এটা হচ্ছে ওয়্যার দিয়ে হেডফোন মতো ইউজ করতে পারবেন মোবাইলের মাধ্যমে সরাসরি। এই সময় কোনো চার্জ দরকার হবে না। এটা ওরা তো বলছিল যে 2 ঘন্টা চার্জ দিয়ে মোটামুটি 5-6 ঘন্টা ইউজ করা যায়। আসলে আমি যতটুকু দেখছি 4 ঘন্টা মোটামুটি গেম খেলছি, 60% চার্জ রয়ে গেছে ওইটার। জানি না পরে কী হয়, বর্তমানে তো এটাই ভালো লাগতেছে আমার কাছে। তারপরে যে এটা দিয়ে চার্জারকে অ্যাডাপ্টারে লাগিয়ে ডিরেক্ট চার্জ দেওয়া যায় যেটা। সো এটা কম মোটামুটি প্রাইসে আমার যে ভালোই লাগছে হেভিটের। এটা এইচপির সাথে তুলনা করা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে, খুব ভালো একটি হেডফোন।